হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি প্লে করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আমাদের সোলার সিস্টেমে থাকা বিভিন্ন গ্রহের শব্দ বা সাউন্ড। আর যদি আপনি মনে করে থাকেন গ্রহে কোনো শব্দ বা সাউন্ড নেই, তবে আজ এই ভিডিওটি আপনার জন্য। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে অল প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমাদের এই মহাবিশ্বের প্রতিটি গ্রহের নিজস্ব শব্দ রয়েছে, যা আমরা শুনতে পাই না, কেননা এই সকল শব্দ বা আওয়াজ ইলেকট্রিক ওয়েভে উৎপন্ন হয়ে থাকে, যা আমাদের বোধগম্য নয়। কিন্তু আজ বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে তারা বিভিন্ন উন্নত মানের এবং ক্ষমতাসম্পন্ন গ্যাজেট তৈরি করতে সক্ষম হয়েছে, যা মহাবিশ্বের যে কোনো আওয়াজকে ক্যাপচার করে মানুষের শোনার উপযোগী করতে সক্ষম। তো বন্ধুরা, আজ আমরা এমনই কিছু গ্যাজেট ব্যবহার করে আমাদের এই মহাবিশ্বে থাকা বিভিন্ন গ্রহ ও আমাদের ব্রহ্মাণ্ডের আওয়াজ শুনতে যাচ্ছি। তো সবাই হেডফোন লাগিয়ে নিতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আমরা প্রথমেই আমাদের সূর্যে উৎপন্ন হওয়া শব্দ শুনে নেই। এরপর চলুন মার্কিউরি এর শব্দ শুনে নেই, অর্থাৎ বুধ গ্রহ এর শব্দ। এরপর ভেনাস বা শুক্র গ্রহের আওয়াজ। আমাদের পৃথিবীতে উৎপন্ন হওয়া আওয়াজ বা আর্থে উৎপন্ন হওয়া আওয়াজ। এবার শুনব মার্স বা মঙ্গল গ্রহের আওয়াজ। আমাদের চাঁদে উৎপন্ন হওয়া আওয়াজ। জুপিটার বা বৃহস্পতি গ্রহের আওয়াজ।
এবার আমরা শুনব স্যাটার্ন বা শনি গ্রহের আওয়াজ। এবার ইউরেনাস গ্রহের আওয়াজ। এরপর নেপচুন গ্রহের আওয়াজ। প্লুটো গ্রহের আওয়াজ। সবার শেষে আমরা শুনব আমাদের ইউনিভার্সে তৈরি হওয়া আওয়াজ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লাইক ও শেয়ার করে আপনাদের বন্ধুদের এ সকল আওয়াজ শোনার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন। খোদা হাফেজ।